বন্ধুরা, এই লোকটি তার ছেলের জন্য নতুন সাইকেল কিনে এনেছে এবং তার ছেলেকে বলছে, দেখ বেটা, তোর জন্য নতুন সাইকেল কিনে এনেছি। তখন ছেলেটি বলছে, বাবা এটা কি আমার জন্য কিনে এনেছো? বলছে, হ্যাঁ তোর জন্যই কিনেছি। মেয়েটি বলছে, বাবা তোমাকে আমি বড় পুতুল আনতে বলেছিলাম, তুমি আনোনি? বলছে, তোকে মানুষ করছি এই অনেক। তখন মেয়েটি মুখ শুকনো করে মুখ নিচু করে নেয়। তখন ছোটো ছেলেটি বলছে, না বাবা তুমি সাইকেল চালিও না, তাহলে আমার সাইকেলটা খারাপ হয়ে যাবে। তখন বলছে, না না কিছু হবে না, তুই দেখ না। তারপরে লোকটি সাইকেল চালাতে শুরু করলো এবং টলমল করতে করতে সে পড়ে গেল এবং তার ছেলে মেয়েগুলো দৌড়াতে দৌড়াতে তার বাবার কাছে এলো এবং ছেলেটা তার সাইকেল তুলে বললো, তুমি আর আমার সাইকেল আর কোনোদিন হাত দেবে না। তখন মেয়েটা বললো যে আমার কোনো পুতুল লাগবে না। তখন বললো, তুমি আমার সাইকেলে আর কোনোদিন হাত দেবে না, তুমি আমার সাইকেলটা আরেকটু হলে ভেঙেই দিতে। তখন মেয়েটি বললো, বাবা তোমার কোথাও লাগেনি তো? তখন বললো যে আমার হাতে লেগেছে ভীষণ রে মা। তখন বললো, বাবা আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমার যদি কিছু হয়ে যায় আমি বাঁচবো না। তখন বললো, মারে আমার কিচ্ছু হয়নি, তুই চুপ কর, তুই কাঁদিস না বলে তারপরে তার মেয়েটা তার বাবাকে জড়িয়ে ধরলো।